আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা যে যেখানে আছেন অবশ্য ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও আপনাদের সামনে একটি পুরাতন ট্র্যাক্টর গাড়ির ভিডিও নিয়ে বুঝছিলাম। আর আপনারা দেখতেই পাচ্ছেন আজকের গাড়িটা হলো সোনালিকা DI 35 RX। তো বন্ধুরা, গাড়িটা একেবারে চকচকে ঝকঝকে গাড়িটা হইতেছে 18 সালের মডেল। 18 সাল থেকে মোটামুটি গাড়িটা শুধু ক্যারিংয়ে গাড়িটা চলতেছে। আর গাড়িটা আপনারা দেখতেই পারতেছেন, আর গাড়িটা মাত্র 2700 ঘন্টা চলেছে। আপনারা কিন্তু ভিডিওতে দেখতেই পাচ্ছেন মাত্র 2700 ঘন্টা গাড়িটা চলতেছে। আর তারপর গাড়ি একেবারেই ফ্রেশ অবস্থায় আছে। গাড়ির এখন পর্যন্ত ইঞ্জিনও খোলা পড়েনি, গিয়ার বক্সও খোলা পড়েনি, মোটামুটি গাড়ি চকচকে আছে। গাড়িটি হাইড্রোলিক বডি সহ বিক্রি করা হবে। আর আপনারা যারা গাড়ি কিনতে ইচ্ছুক, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে কথা বলতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের কাছে গাড়ির বিজ্ঞাপন দিতে চান, অবশ্যই ভিডিওর স্ক্রিনে উপরে যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর আপনারা যে কোনো পুরাতন ট্র্যাক্টর গাড়ির ভিডিওর বিজ্ঞাপন দিতে চাইলে ওই নাম্বারে যোগাযোগ করে ভিডিও বিজ্ঞাপন দিতে পারবেন। তো বন্ধুরা, গাড়িটিতে একটি হাইড্রোলিক বডি রয়েছে। বডিটাও মাশাআল্লাহ অনেক ফ্রেশ অবস্থায় রয়েছে। বডিটাতে কোনো প্রকার কোনো কাজ নেই, আর ইঞ্জিনেরও কোনো প্রকার কোনো কাজ নেই। ইন টোটাল আপনারা গাড়িটা নিবেন আর চালাবেন, কোনো কাজ করতে হবে না। যে কন্ডিশন অবস্থায় আছে কোনো কাজ করতে হবে না, গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশন অবস্থায়। তো বন্ধুরা, গাড়িটি দেখতে আপনাদের যেতে হবে লালমনিরহাট জেলা হাতীবান্ধা থানার আশেপাশে গাড়িটা রয়েছে। আর গাড়িটির দাম চাওয়া হইতেছে 4,80,000 টাকা। আমি আবারও বলছি, গাড়িটির দাম চাওয়া হইতেছে 4,80,000 টাকা। তো বেশ, আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।